হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর্ক ওয়েল্ডিং করার সময় যেসব ইনস্ট্রুমেন্ট আপনার প্রয়োজন, প্রথমত আর্ক ওয়েল্ডিংয়ের মেশিন প্রয়োজন, তারপর ইলেকট্রোড হোল্ডার, গ্রাউন্ড ক্ল্যাম্প, চিপিং হ্যামার, ওয়্যার ব্রাশ, আর্ক ওয়েল্ডিং মেশিন যেগুলো আপনার ওয়েল্ডিং করার কাজে ব্যবহৃত হয়, এগুলো আপনার প্রয়োজন হবে। তো আমার হাতে যেটা দেখছেন এটা টন্স, আর হাতে ছিল হ্যান্ড শিল্ড, এবং হাতে দেখতে পাচ্ছেন ইলেকট্রোড হোল্ডার। তো আমরা এখন একটা ইলেকট্রোড হোল্ডারে সেট করব। সেট করার পরে আমরা ওয়েল্ডিং কার্য শুরু করে দেব। এটি আপনার কাজের সুবিধার্থে সেট করে নিতে পারেন যেভাবে আপনার সুবিধা হয়। 45 ডিগ্রি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা সেট করা যায়। এবং সেট করা শেষ হলে আমরা ইলেকট্রোডের মাথাটা একটু বাঁকা করে দেব কাজের সুবিধার্থে। সাধারণত ওয়েল্ডিং কাজ করার সময় অনেক ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়। তার মধ্যে প্রচলিত ম্যাটেরিয়ালসগুলো হলো কার্বন স্টিল, মাইল্ড স্টিল, স্টেনলেস স্টিল, ফ্লেটস, ওয়েল্ডিং কাজের প্রচলিত ম্যাটেরিয়ালস। ইলেকট্রোড পুরোটা জ্বালাবেন না, ইলেকট্রোডের কিছু অংশ রেখে দেবেন। কাজ শেষে অবশ্যই মেশিন বন্ধ করবেন। ওয়ার্কশপে যত দুর্ঘটনা হয়ে থাকে সবগুলো অসচেতনতার কারণেই হয়ে থাকে। অন্যমনস্ক হয়ে মেশিন চালাবেন না। ওয়েল্ডিং কাজ শেষ হলে অবশ্যই মেশিন বন্ধ করে দিবেন। এবার আমরা চিপিং করব। আমার হাতে যে হ্যামারটি দেখতে পাচ্ছেন এটি চিপিং হ্যামার। এই হ্যামার দিয়ে আমরা চিপিং কাজ করব। তো চিপিং করার সময় অবশ্যই গগলস পরিধান করবেন। যেহেতু আমার গগলস নেই এখন, তাই আমি হ্যান্ড শিল্ড ব্যবহার করছি। আমাদের পরবর্তী ভিডিও অতি শীঘ্রই চ্যানেলে চলে আসবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, E Class 24 চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।